সুন্দর পদ্ম ফুলগুলো ফুটে আছে। যেমন সুন্দর পুষ্করিণীতে অনেক সুন্দর ফুল ফুটেছে, কিন্তু আমার জীবনে পাখি কি কোনোদিন দেখব না। আমি তার কাছে দিন রাত প্রার্থনা করি, তবু যে আমার জীবনে কেউ আসছে না, তবে কি আমার জীবনের আশা আকাঙ্ক্ষা নিভে যাবে বলো? তবে কি আমার দুঃখের অবসান হবে না? হবে হবে, আজ একটা ফয়সালা আমি করে দিব। একই একই রবা, তুমি এখানে যাও, তুমি আমার সাথে কথা বলো না। কেন রবা? আর আমিও তোমার সাথে কথা বলবো না। এর অর্থ আমি যে তোমার কথাগুলো কিছুই বুঝতে পারছি না রবা, আমার অপরাধ। আর কোনোদিন ক্ষমা হতে পারে না রবা। তোমার অপরাধের জন্য আজ আমি দিন রাত জলে পড়ে মরছি। আজ নয় কাল, কাল নয় পরশু, এভাবে আর কতদিন আমাদের লুকোচুরি খেলা চলবে? পাগলের মতো তুমি এসব কি বলছো বাবা? ঠিকই বলেছি, শেষ পর্যন্ত তুমি আমাকে পাগল না বানিয়ে ছাড়বে না। তবে তুমি আসল কথাটা পরিষ্কার করে বলো বাবা। এখনো তুমি বুঝতে পারছো না? না বুঝলে কেমন করে? যদি আমার মতো মেয়ে ছেলে আর তাহলে তুমি সব বুঝতে। আমাদের বিয়ের কথা, ও এই কথা, এ নিয়ে তোমাকে আর ভাবতে হবে না বাবা। আজই আমি মার কাছে সব বলে ফেলেছি, তোমার বাবার সাথে আমাদের বিয়ের 3 তারিখে ঠিক করে নেবার জন্য। শুধু তুমি কেন বাবা, আমিও কি জীবন যন্ত্রণায় কম্পক করছি? তাহলে কি সত্যি তোমার মার কাছে বলেছো? রঞ্জন কোনো মিথ্যা কথা বলে না বাবা, আমি তোমাকে ভালোবেসেছি পুরে সরিয়ে দেবার জন্য নয়, আমি তোমাকে ভালোবেসেছি তোমাকে স্থির মর্যাদা দিয়ে তোমাকে আমার জীবনের সাথে বেঁধে নেওয়ার জন্য। আমি তোমাকে ভালোবেসেছি তোমার লালাটে সিঁদুর টিপ পরিয়ে দুজনে মিলে সুখের নীর রচনা করতে। আমি তোমাকে ভালোবেসেছি রঞ্জনদা। আমি জানি রঞ্জনদা, আর আমি জানি বলে তোমার মাঝে আমি সবকিছু বিলিয়ে দিয়েছি। জানো জানো রবা, তোমাকে ঘিরে আমার কত স্বপ্ন, তোমাকে তুমি কপালে সিঁদুর পরিয়ে মুকুট মাথায় পরে আমার পাশে এসে দাঁড়াবে, তোমার আমার বিয়ে হবে, তোমাকে নিয়ে আমি সোনার সংসার করব, তুমি আমার সত্য সংসারটা হাসি গানে পরে তুলবে। আর কত কি রমা, কত কি! চুপ করো রঞ্জনদা, তুমি চুপ করো। আমি কি পারবো তোমার জীবনে সব ব্যথা দূর করে দিতে? পারবে রবা, আমি যে তোমার মাঝে খুঁজে পেয়েছি আমার এই আদরময় জীবনের আলোর জ্যোতি। আমি এই আশা করি ভগবানের কাছে সব প্রার্থনা করেছি, আমাদের ভালোবাসা যেন কিছুতেই ভেঙে না যায়, কিছুতেই ভেঙে না যায়। পৃথিবীতে সুখ বলো যদি কিছু থাকে, ¡Gracias!
Thank you.
আমার নাম হয়েছে রমা বাহ সুন্দর নাম তো না মোটেই না হুজুর এই সুন্দর যেখানে সেখানে সেনাপতি নকুল সে কোনো দিন আসতে পারে না ওই নাটকা থাক নাচছে চলুন সশরীরে এখান থেকে ভালোই ভালোই প্রস্থান করে গিয়ে দৈশ্য পার হলো রেখে যেতে পারি না তাহলে তোমাকে নিয়ে যাবো আমি সাথে কারণ যুবরাজ প্রশান্ত সেন তোমাকে ফেলে Yeah!
তোমাকে শয়তানের হাত থেকে রক্ষা করতে পারলাম না রবা তুমি আমাকে অভিশাপ দাও রবা আমাকে অভিশাপ দাও অনাবৃষ্টি আর অধিক করা